আসসালামু আলাইকুম। যারা ব্যাগ রিপেয়ারের কথা ভাবছেন, লাগেজ ব্যাকপ্যাক, তারা A to Z ব্যাগ রিপেয়ার সব আসতে পারেন। এটার অ্যাড্রেস হলো নিউ মার্কেট 1 নম্বর গেট 324 নম্বর দোকানের ঠিক সামনে। আপনারা এখানে আসলে সব ধরনের ব্যাগ রিপেয়ার করতে পারবেন এবং বিভিন্ন রকমের ভালো কোয়ালিটির চেইন অ্যাভেলেবেল আছে। যারা ঢাকার মধ্যে বাসাবাড়িতে ব্যাগ রিপেয়ার করতে চাচ্ছেন তাদের জন্য এক্সট্রা 200 টাকা চার্জ। আর যদি ঢাকার বাইরে থেকে কেউ ব্যাগ রিপেয়ার করতে চান সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন, ওই ব্যবস্থাও রয়েছে। আমি ডিসক্রিপশনে অ্যাড্রেস এবং নাম্বার ডিটেলস সহ দিয়ে দিব। পড়ে গেছে, এখন এই যে এই হুইলগুলো নতুন লাগাই দেওয়া হয়েছে। এই যে টলি, এটা ওয়াশ করা হয়েছে, এটা ময়লা ছিল। এই ট্রলি পুরোটা ওয়াশ করা হয়েছে, হুইল লাগানো হয়েছে। এটা হলো আমাদের তুষার ভাই। আপনারা ব্যাগ রিপেয়ার করতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। আমাদের কাছে যে কোনো ধরনের আপনার হ্যান্ডেলের পার্টস, চাকার হুইল, সব ধরনের পার্টস পাওয়া যায়। আপনি চাইলে আমাদের সাথে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। A to Z ব্যাগ রিপেয়ার, আমরা ঢাকার যে কোনো জায়গায় হোম সার্ভিসও দিয়ে থাকি। আমাদের ঢাকার যে কোনো জায়গায় হোম সার্ভিস এক্সট্রা 200 টাকা চার্জ। আমাদের কাছে সব ধরনের হুইল আছে। এটা হচ্ছে হুইল সবচেয়ে হাই কোয়ালিটির, এটা এর থেকে মিডিয়াম, হ্যাঁ ব্র্যান্ড সব চাইনিজ, সব চাইনিজ। এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটির, এর থেকে আরেকটু নর্মাল আছে। এটা হচ্ছে এটা প্লাস্টিক হুইল। আচ্ছা, আর প্রাইস রেঞ্জগুলো একটু বলেন। এটা হচ্ছে আপনার 4 পিস, এটা 800 টাকা পড়বে। 800 টাকা, 800 টাকা। আর এই যে এটা যেটা দেখালাম, এটা 4 পিস আপনার 1600 টাকা পড়বে। এটা পুরোটাই রাবার সলিড। জি। আর এটা পড়বে 4 পিস 2400 টাকা। এটা 5 ইয়ার্স গ্যারান্টি। এটা লাগাইলে ইনশাল্লাহ 10 বছরও হুইল চেঞ্জ করা লাগবে না। আমাদের কাছে অনেক ধরনের হ্যান্ডেল আছে, টলির স্ট্যান্ড আছে। আচ্ছা, ব্যাকপ্যাকও ঠিক করেন কিনা আপনি? না বলে আমাদের কাছে কোনো শব্দ নাই। ব্যাগ জগতে যা আছে সবই করা হয়। ব্যাগের চেইন থেকে নিয়ে সমস্যা, যে কোনো সমস্যার সমাধান করা হয়। বিভিন্ন রকমের চেইন দেখতে পাচ্ছেন এখানে, সব ধরনের চেইন পাবেন ব্যাগে। আমাদের কাছে এগুলো হচ্ছে রানার, উন্নত মানের রানার। চাইলে এইগুলার ভিতর ওয়াই কেকের রানারও হয়। আমাদের কাছে ওয়াই কেকের রানারও আছে। এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির। আর ওয়ার্ল্ডের ভিতর ওয়াই কেকের রানার উপর কোনো রানার হয়। প্রাইস কেমন ভাই? এটা ওয়াই কেকের রানার পার পিস 200 টাকা পড়বে। আর এর থেকে লোকাল আছে 50 টাকাও আছে, 100 টাকাও আছে। জি। আমাদের কাছে অনেক ধরনের কোয়ালিটি আছে। আপনি আমাদের শপে আসলে আমরা দেখাইতে পারবো, বা আপনি আমাদের পেজে নক করলেও দেখাইতে পারবো। A to Z রিপেয়ার শপ, A to Z ব্যাগ রিপেয়ার। আর সবচেয়ে বেশি এই টাইপের এই হ্যান্ডেলটা যারা হার্ড লাগেজ ইউজ করেন, ফাইবার লাগেজ, তাদের এই রাবারটা এটা নষ্ট হয়, এই রাবারটা ভেঙে যায়। এটা নতুন হ্যান্ডেল আনা হয়েছে, ফ্লেক্সিবল। হ্যাঁ, এটা 2 বছর গ্যারান্টি আছে। এটা প্রাইস পড়বে পার পিস 1000 টাকা। 1000 টাকা পার পিস 1000 টাকা। প্লাস এর থেকে যদি আরেকটু কমের ভিতর চান, আমাদের কাছে কমের হ্যান্ডেলও আছে। জি। কমের হ্যান্ডেল চাইলে আপনি এরকম হ্যান্ডেল আছে। এটা আছে বাংলা হ্যান্ডেল, এটা হচ্ছে 100 টাকা। এটা চাইনিজ, এটা পড়বে 400 টাকা। এটা পড়বে 300 টাকা। এগুলোর ভিতর অনেক কোয়ালিটি আছে, এটার সাথে গুটিও হয়। আমি একটু গুটিগুলো দেখাচ্ছি। জি। এই যে এটা চাইনিজ হ্যান্ডেল, এটা এইভাবে সেট হয়। এটার প্রাইস হচ্ছে 400 টাকা। দুই পাশে মেটাল? মেটাল না, মেটাল প্লাস্টিক। যেগুলো চাইনিজ হ্যান্ডেল এগুলো প্লাস্টিক, সবই প্লাস্টিক। এগুলো লাইট ওয়েটের জন্য। লাইট ওয়েট। আর মেটাল হইলে এই যে এরকম, এটা মেটালও আছে, বাট এগুলা টেম্পার চলে যায় কিছুদিন পর। প্লাস্টিক নেয় বেটার। হ্যাঁ, প্লাস্টিকগুলো ওগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিই, 2 বছর গ্যারান্টি। আচ্ছা। এর ভিতর কিছু মডেল আছে, যেমন এইটা প্রাইস কম, এটা 300 টাকা পড়বে। 300 টাকা, হ্যাঁ, এটা পড়বে 300 টাকা। আর আরেকটা হচ্ছে যেটা লোকাল, আপনি ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন এটা লোকাল। এটা 100 টাকা। লং লাস্টিং এর ভিতর চাইলে ভালো কিছু আছে, ওগুলা নিতে পারেন। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে টলির স্ট্যান্ড। যাদের টলির স্ট্যান্ড ভেঙে যায়, এটা ফুল স্ট্যান্ড। জি। এরকম ফুল স্ট্যান্ড লাগিয়ে দেওয়া যাবে। কত টাকা ছোট বড়, এটা স্ট্যান্ডের কোয়ালিটির হিসাবে। আপনার সফটের লাগেজ আছে, হার্ডের আছে, ফাইবারের আছে, কিছু বাংলা টলি আছে, ওগুলা 500 টাকা 400 টাকায় হয়। আর এইটা টলির স্ট্যান্ড, এটা প্রেসিডেন্টের, এটা 1500 টাকা পড়বে। 1500 টাকা? হ্যাঁ, অরিজিনাল প্রেসিডেন্ট। এটা অরিজিনাল প্রেসিডেন্টের,
এটা 1500 টাকা পড়বে, আবার এর থেকে কমেরও আছে, 1000 টাকা অরিজিনাল ব্যাগের আপনারা রেখে দিয়েছেন? আমরা এগুলা কালেক্ট করি, আচ্ছা। তো এগুলা সহজে পাওয়া যায় না, আমরা কিছু কালেক্ট করে রাখি, তো আমাদের কাছে ভিআইপির সবচেয়ে ভালো পার্স পাওয়া যায়, ভিআইপি লাগেজে ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।